হ্যালো, ওয়েলকাম মাই চ্যানেলস অ্যানিম্যালস ফানি। বন্ধুরা, আজকে আপনাদের ভিডিও কন্টেন্ট নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এই প্রাণীটি আমরা সবাই চিনি, কিন্তু কিছু কিছু মজার মজার তথ্য আপনাদের বোঝার জন্য, পরিচয় দেওয়ার জন্য এই প্রাণীটির কতটুকু লম্বা এবং তার কি খাবার খায় এবং এগুলা আপনাদের পরিচয় করে দেওয়ার জন্য আমরা ভিডিও কন্টেন্ট নিয়ে এসেছি। আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং ভালো লাগবে। বন্ধুরা, আপনারা সবাই চেনেন এই প্রাণীটিকে। এর নাম হচ্ছে জিরাফ। এর ইংরেজি নেম হচ্ছে giraffe. It is your name, giraffe. জিরাফ একটি বন্য প্রাণী, আমরা জানি। বনের বিশেষ বিশেষ জায়গায় এদেরকে দল বেঁধে চলাফেরা করতে দেখা যায়। আমরা জানি জিরাফের গায়ে, দেখেন বন্ধুরা, জিরাফের গায়ে আঁকা বাঁকা দাগ থাকে। আঁকা বাঁকা দাগ থাকলে আমরা বুঝতে পারবো যে এটি জিরাফ। তবে শুধু আঁকা বাঁকা নয়, জিরাফের দুইটি ভিন্ন রকমের আছে। তবে দুইটি জিরাফের গায়ের দাগ কখনোই একরকম হয় না। বন্ধুরা, জিরাফের বৈজ্ঞানিক নাম আমরা জানি giraffe। এখন আমরা জানবো যে জিরাফটা উচ্চতা, পুরুষ প্রাপ্তবয়স্ক উচ্চতা কত এবং স্ত্রীলিঙ্গ প্রাপ্তবয়স্ক উচ্চতা কত, আমরা এবং গতি, তার দৌড়ানোর গতি কত কিলোমিটার পূর্ণবেগে দৌড়ায় সে, এবং দৈনিক নিদ্রা এবং কতক্ষণ যায়, এবং গর্ভধারণকাল কত মাস, আমরা এই সম্বন্ধে, জিরাফের সম্বন্ধে, giraffe সম্বন্ধে আমরা জানতে পারবো এই ভিডিও কন্টেন্টে। আপনারা দেখেন, আপনারা জানেন উচ্চতা 5.9 মিটার। পুরুষ প্রাপ্তবয়স্ক 4.3 এবং স্ত্রীলিঙ্গ প্রাপ্তবয়স্কের জন্য 5.2 মিটার, 5.2 মিটার। এর গতিবেগ 60 কিলোমিটার। আমরা জানি ম্যাক্সিমাম পূর্ণবেগে দৌড়ায় 60 কিলোমিটার, এবং দৈনিক নিদ্রা 4.6 ঘন্টা। জানেন বন্ধুরা, দেখতে পারবেন আরও অনেক সুন্দর সুন্দর মজার এবং গর্ভধারণকাল উত্তর আফ্রিকার যে জিরাফটা, সে গর্ভধারণকাল 15 মাস তারা গর্ভধারণ করে। বন্ধুরা, জিরাফের সম্বন্ধে আপনারা আরও মজার তথ্য জানতে পারবেন এই ভিডিও ক্লিপে। এই ভিডিওতে আমরা অনেক সুন্দর সুন্দর দৃশ্য নিয়ে এসেছি আপনাদের মাঝে। আপনারা মনোযোগ করে দেখবেন। দেখেন কত সুন্দর একটি জিরাফ জঙ্গলে দাঁড়িয়ে রয়েছে, মাশাআল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন যদিও জিরাফের সবচেয়ে সাধারণ প্রজাতিগুলি সমালোচকদের বিভিন্ন অবস্থায় তালিকাভুক্ত হয় না, তবে তাদের বাসস্থানগুলো দ্রুত অদৃশ্য হয়ে যায়। আমরা জানি তাদের বাসস্থানগুলো অদৃশ্য হয়ে যায়। জিরাফের প্রধান শত্রুরা, আপনারা জানেন জিরাফের প্রধান শত্রু আছে। তার বন জঙ্গলে ঘুরে তাদের শত্রু আছে। দেখেন তারা তাদের সাবধানে, দেখেন মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। তাদের শত্রুদের আক্রমণের যেন না হয় সেভাবে তারা চলাফেরা করে। তাদের শত্রুরা হচ্ছে সিংহ, একমাত্র কুমির ও চিতাবাঘের অন্তর্ভুক্ত। তারা অন্তর্ভুক্ত থাকে সিংহ, কুমির ও চিতাবাঘের অন্তর্ভুক্ত। কিন্তু অবশ্যই মানুষ প্রধান শত্রু, যেহেতু জিরাফ তাদের পল্টো মাংস এবং তাদের আগারের জন্য শিকার হয়ে থাকে, যেমনটি ফ্লাই উইক্স হিসাবে ব্যবহৃত হয়। দেখেন কত সুন্দর করে দৌড়াচ্ছে, সুন্দর একটু
দৃশ্য, মনোরম পরিবেশে আপনারা দেখেন একটি জিরাফ একটি ফরেস্ট এবং মাঠে দাঁড়িয়ে রয়েছে। দেখেন কত সুন্দর। সব সারাহান আফ্রিকা জুড়ে জিরাফের সংখ্যা প্রায় 15 বছরের প্রায় অর্ধেক। এখন প্রায় 8,000 জিরাফ বাঁচিয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেমন পশ্চিম আফ্রিকা তাদের সংখ্যা হতাশাজনক ক্ষুদ্র। আমরা জানি একটি নিচ্ছক 200 এবং ততোধিক ব্যক্তি এখনও পশ্চিম আফ্রিকায় জীবিত বলে মনে করা হয়। জিরাফের উদযাপনের জন্য মজার কিছু তথ্য আছে, আপনাদের জানাবো। জিরাফের উদযাপনের জন্য মজার কিছু তথ্য দেখেন। জিরাফ দেখেন একটি খুব সুন্দর দৃশ্য এবং সামনে একটি পাহাড় হিল। জিরাফ নীল রঙের জিহ্বা নয়, তবে তাদের জিহ্বা প্রায় 20 ইঞ্চি দৈর্ঘ্য। জিরাফের পুরুষ ও মহিলা উভয় জিরাফের মাথার উপরে 5 ইঞ্চি গাছা দিয়ে চামড়াটি ঢেকে রেখেছে। বন্ধুরা, আপনারা জানেন পুরুষ এবং মহিলা উভয় জিরাফের মাথার উপরে 5 ইঞ্চি গাছা দিয়ে চামড়াটি ঢেকে রেখেছে। হোসেন নামে মহিলা গ্রাফিস, তাদের হোসলেস উপরে চুলের একটি টুলফ আছে। আপনারা দেখেন কত সুন্দর টুলফ আছে। জিরাফের দেখেন অকথ্য লম্বা ঘাড় আছে। জিরাফের গলায় বিশেষ শিরা এবং রক্তের ফলক রয়েছে, যাতে জিরাফটি পানীয় পান করার সময় একটি বন্ধ অবস্থায় থাকে। বন্ধুরা, আজকে আমরা আরও সময় জিরাফের সুন্দর মজার কয়েক সপ্তাহ ধরে পানি ছাড়াই বেঁচে থাকতে পারে। বন্ধুরা দেখেন, জিরাফ 1 সপ্তাহ পর্যন্ত পানি ছাড়া বেঁচে থাকতে পারে। যখন তারা হাঁটতে যায় তখন জিরাফ তাদের শরীরের একই দিকে উভয় পায়ে একই সময়ে সরানো হয়। দেখেন একটি মজার ঘটনা। এটি একটি গিট বা তাদের প্রজাতির জন্য অন্যতম। জন্মের সময় বাচ্চা জিরাফ 6 ফুট পানিতে ফেলে দেয়, কিন্তু মাত্র 5 মিনিট পরে দাঁড়ান। কত সুন্দর একটি মজার দৃশ্য দেখেন। আপনি আফ্রিকায় বসে পাম্পিং আউট করেছি। যদি আপনি একটি আকৃষ্ট একটি জিরাফ থেকে রেটিং দ্বারা চিৎকার করা হবে না, তারা সত্যি প্রকৃতপক্ষে খুব শান্ত হয়। জিরাফের একটি গ্রুপকে জিরাফের টাওয়ার বলা হয়। জিরাফের জন্য বৈজ্ঞানিক নাম রফা হোমিওরোফোগ্লোসিন। এই নামটির এই বিষয় থেকে এসেছে যে মানুষ মনে করে যে পশুটি চিতাবাঘ ও উটের মধ্যে একটি ক্রস ছিল। জিরাফ 19 ফিট লম্বা পর্যন্ত বেড়ে ওঠে। বন্ধুরা, আপনারা জানেন জিরাফ 19 ফুট লম্বা পর্যন্ত বেড়ে ওঠে। 3000 পাউন্ডের ওজন এবং গড় 25 বছরের জীবন। বন্ধুরা দেখেন, তাদের গড় আয়ু 25 বছরের জীবন। পৃথিবীতে সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণীর জন্য জিরাফ পুরস্কার পায়। বন্ধুরা, আমরা জানি, আমরা শুনেছি এবং আমরাও আপনাদেরকে শোনাচ্ছি, পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী আমরা বলি জিরাফকে। তাই এই জিরাফ অনেক লম্বা হওয়ার কারণে সে পুরস্কার পেয়েছে। এবং জিরাফ শত্রুরা সিংহ, কুমির এবং অন্যান্য অবশ্যই। ওয়েলকাম মাই চ্যানেল অ্যানিমেলস ফানি। বন্ধুরা, আপনাদের আজকে অনেক জিরাফের সম্বন্ধে অনেক কিছু পরিচয় করে দিয়েছি। আপনারা অনেক কিছু জানতে পারছেন এবং আরও কিছু জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, আপনারা আরও একটি মজার ঘটনা আপনাদেরকে শোনাবো। জিরাফ কয়েক ঘন্টা মাত্র ঘুমায় এবং সে কোথায় বাস করে এবং কত লোক তাদের সাথে থাকে, আমরা সে সম্বন্ধে জানাতে পারবো আপনাদের। বন্ধুরা, জিরাফ মাত্র কয়েক ঘন্টা জন্য ঘুমায়। আশ্চর্যের বিষয়, এত বড় একটি প্রাণী সে কয়েক ঘন্টার মধ্যে সে ঘুমায়। দেখেন, জিরাফ সব সাহারান আফ্রিকা জুড়ে বাস করে। আফ্রিকা জুড়ে জিরাফটা বাস করে আমরা জানি, আমরা দেখেছি এবং ভিডিও ক্লিপে আমাদের পরিচয় করে দেওয়ার জন্য জিরাফকে আমরা ভিডিও নিয়ে এসেছি এবং কিছু কিছু মজার তথ্য, জিরাফ কত লম্বা এবং বাচ্চা এবং কোথায় বাস করে সে সম্বন্ধে আপনাদেরকে আমরা জানিয়েছি। বন্ধুরা, আরও কিছু জানার থাকলে জিরাফের সম্বন্ধে বন্ধুরা আপনারা জানতে পারলেন জিরাফের সম্বন্ধে। তাই আমরা
সে একটি পাহাড়ে সে দাঁড়িয়ে রয়েছে দেখেন। তাই আপনাদের মতামত তথ্য দেওয়ার জন্য আমরা বিভিন্ন ভিডিও ক্লিপে নিয়ে এসেছি আপনাদের এই জিরাফটাকে পরিচয় করে দেওয়ার জন্য। আমরা সবই জিরাফ দেখছি, কিন্তু জিরাফের বৈশিষ্ট্য, জিরাফের বিভিন্ন বিস্তারিত বর্ণনা আমরা সব জানি না। তাই আপনাদেরকে জানার জন্য এই জিরাফের বিভিন্ন বর্ণনা এবং পরিচয় করে দেওয়ার জন্য ভিডিও কন্টেন্ট আপনাদের জন্য আমরা বানিয়েছি। তাই বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখেন কত সুন্দর একটি জিরাফ, তার লং হেড দেখেন কত সুন্দর, মাথার উপরে দুটি দেখেন কত সুন্দর পাহাড়ে সে